প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত দক্ষিণ এশিয়ার 4 দেশ চীন, নেপাল, ভারত ও পাকিস্তান। প্রবল বৃষ্টিতে চীন ও নেপাল সীমান্তে আকস্মিক বন্যা ও ভূমিধসে 8 জন নিহত এবং 20 জন নিখোঁজ হয়েছেন, যাদের মধ্যে 14 জন নেপালি এবং 6 জন চীনা নাগরিক। এছাড়া চীনে ঘূর্ণিঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে 2 দিনের টানা বৃষ্টিতে ডুবে গেছে ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার অনেক এলাকা। টানা বৃষ্টি, বন্যা ও ভূমিধসে পাকিস্তানেও বাড়ছে মৃতের সংখ্যা। শারমিন স্বপ্নার প্রতিবেদন। কদিনের প্রবল বৃষ্টিতে চীন ও নেপাল সীমান্তে দেখা দিয়েছে আকস্মিক বন্যা। সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন। ভেঙে গেছে দুদেশের মধ্যে সংযোগকারী ফ্রেন্ডশিপ ব্রিজ। নেপালের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, দেশটির ভুটেকশি নদীতে আকস্মিক পানি বাড়ায় ও পাহাড়ি ঢলের কারণে বন্যা হয়েছে। নদীটির প্রবাহ এতটাই তীব্র ছিল যে অনেক এলাকা তলিয়ে গেছে এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে এই ঘটনায় নিখোঁজ হন কয়েকজন চীনা শ্রমিক ও নেপালের কিছু পুলিশ সদস্য। নেপালের সেনাবাহিনীর মুখপাত্র রাজা রাম বসনেত জানান, দুর্ঘটনার পর 11 জনকে উদ্ধার করা হয়। এদিকে চীনে ঘূর্ণিঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। 2 দিনের টানা বৃষ্টিতে ডুবে গেছে কলকাতার অনেক এলাকা। এছাড়া পানিতে ভাসছে রাজ্যের দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাও। জলপাইগুড়ির তিস্তা নদী সংলগ্ন এলাকায় জারি করা হয়েছে সতর্কতা। রেড অ্যালার্ট জারি হয়েছে দীঘা সহ দক্ষিণ 24 পরগনার সমুদ্র উপকূলবর্তী এলাকায়। দক্ষিণ এশিয়ার আরেক দেশ পাকিস্তানেও দুর্যোগ চলছে। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, 26 জুন থেকে টানা বৃষ্টি, ভূমিধস ও ঘরবাড়ি ধসে অন্তত 79 জন মারা গেছেন, যাদের মধ্যে 38 জন শিশু। শারমিন স্বপ্না, একাত্তর।